বন্ধুরা একবার ভেবে দেখুন তো, কোনো একটি প্লেন মাটি থেকে কয়েক হাজার ফুট উপরে উঠেছে আর ঠিক সেই সময় প্লেনের জ্বালানি শেষ হয়ে গেল। তখন ঠিক কি ঘটবে? বাতাসে ভাসমান প্লেনের যাত্রীরা কারোর কাছ থেকে লিফটও পাবে না, আর ল্যান্ডিং না করিয়ে ওই প্লেনটিতে জ্বালানিও নিতে পারবে না। তাহলে ওই মুহূর্তে ঠিক কি করবে তারা? আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এই অবস্থায় এই প্লেনের যাত্রীদের মৃত্যু ছাড়া আর কোনো বিকল্প পথ নেই। তাহলে জানিয়ে রাখি বন্ধুরা, আপনাদের এই ধারণা সম্পূর্ণ ভুল। কেননা আজকের এই ভিডিওতে আমরা আপনাদের এমন একটি বাস্তব ঘটনার কথা বলবো যেখানে কয়েক হাজার ফুট উচ্চতায় প্লেনের জ্বালানি শেষ হয়ে যায়, তবুও প্লেনের পাইলট প্লেনটিকে সুরক্ষিতভাবে ল্যান্ড করায়। তাহলে বন্ধুরা চলুন জেনে নিই সেই অবাক করা ঘটনাটি। যেই ঘটনাটি আজ আমরা আপনাদের বলতে চলেছি সেটা কানাডার সাথে সম্পর্কযুক্ত। প্রতিদিনের মতোই 1983 সালের 22শে জুলাই সকালে এয়ার কানাডা ফ্লাইট 1432 এয়ারপোর্ট থেকে যাত্রা শুরু করে এবং কিছু ঘন্টা পর রেগুলার মেইনটেনেন্স চেকআপের জন্য এডমন্ড এয়ারপোর্টে থামে। চেকআপ শেষ হওয়ার পরের দিন সকালে অর্থাৎ 23শে জুলাই প্লেনটি মন্ট্রিলে পৌঁছায়। মন্ট্রিলে পৌঁছে ফ্লাইট মেম্বারদের মধ্যে ডিউটি এক্সচেঞ্জ হয়ে যায়। মন্ট্রিল থেকে প্লেন চালানোর দায়িত্ব নেন ক্যাপ্টেন পিয়ারসন এবং তার ফার্স্ট অফিসার মরিস উইন্টাল। এই দুই পাইলটের যথাক্রমে 15,000 ও 7,000 ঘন্টা প্লেন চালানোর অভিজ্ঞতা আছে। বন্ধুরা আপনাদের জানিয়ে রাখি যে অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রিতে পাইলটদের অভিজ্ঞতা ঘন্টায় মাপা হয়। পাইলট বদল হওয়ার পর এয়ারপোর্টে রিফুয়েলিং টিমকে ফ্লাইটে 36,301 লিটার জ্বালানি ভরার নির্দেশ দেওয়া হয়, কিন্তু রিফুয়েলিং টিম 22,305 লিটার দেয়। বুঝতেই পারছেন বন্ধুরা, যে পরিমাণ জ্বালানির প্রয়োজন ছিল তার অর্ধেকেরও কম পরিমাণ জ্বালানি প্লেনটিতে ভরা হয়েছিল। জ্বালানি ভরা হয়ে যাওয়ার পর ফ্লাইট ক্রু মেম্বার ফুয়েল লেভেল চেক না করেই রিফুয়েলিং টিমকে ক্লিয়ারেন্স দিয়ে দেয় এবং পুনরায় যাত্রা শুরু করেন। যাত্রা শুরু করার কিছুক্ষণ পরেই ক্যাপ্টেন পিয়ারসনের নজরে পড়ে একটি সিগন্যাল দেখেই তিনি বুঝতে পারেন যে প্লেনের লেফট ইঞ্জিনের কাজ করা বন্ধ হয়ে গেছে। তিনি সাথে সাথে এয়ার ট্রাফিক কন্ট্রোল টিমের সাথে যোগাযোগ করেন। তখন কন্ট্রোল জানায় যে প্লেনটি মাত্র অর্ধেক রাস্তায় পৌঁছাতে পেরেছে আর প্লেনটি তখন 41,000 ফুট উপরে উঠেছে এবং এর সাথে সাথে তারা আরও জানান যে কিছুটা দূরত্বে একটি ছোট এয়ারপোর্ট আছে, তার নাম উইনিপেগ। যদি ক্যাপ্টেন প্লেনটা ল্যান্ড করাতে চান তবে তিনি তা করাতে পারেন। এই সমস্ত আলোচনা চলতে চলতে রাইট উইং কাজ করা বন্ধ করে দেয়, ফলে কন্ট্রোল টিমের সাথে সমস্ত সংযোগ হারিয়ে ফেলেন। ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ার কারণে ককপিটের ইলেকট্রিক সাপ্লাই একেবারে কমে যায়, আর সে কারণে ক্যাপ্টেন পিয়ারসন ও তার ফার্স্ট অফিসারকে এই অবস্থার দায়িত্ব নিতে হয়। কেননা প্লেনের ক্রু মেম্বার এবং 170 জন যাত্রীর জীবন তাদের দুজনের হাতেই নির্ভর করছিল। তখনই তাদের মনে পড়ে যে প্লেনের ইমার্জেন্সি গাইডে ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ার পর কিভাবে ল্যান্ড করা যেতে পারে তার সম্পর্কে কোনো তথ্য থাকতে পারে। তখন তারা এই ইমার্জেন্সি গাইডটি পড়েন, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও এই পরিস্থিতির কোনো সমাধান তারা পাননি। তাই ক্যাপ্টেন পিয়ারসন যত তাড়াতাড়ি সম্ভব সুপার সিরিয়াস ল্যান্ডিংয়ের সিদ্ধান্ত নেন, কিন্তু বিদ্যুতের অভাবে সমস্ত ইকুইপমেন্ট বন্ধ হয়ে যায়, যার কারণে ক্যাপ্টেন পিয়ারসন জানতে পারছিলেন না প্লেনটি মাটি থেকে ঠিক কতটা উপরে আছে এবং কত গতিতে নিচের দিকে যাচ্ছে। কিন্তু সৌভাগ্যবশত আবার তাদের সাথে কন্ট্রোল টিমের সংযোগ সাধন হয়। কন্ট্রোল টিম ক্যাপ্টেনকে জানায় যে প্লেনটি ঘন্টায় 400 কিলোমিটার গতিবেগে নিচের দিকে নামছে, আর এ অবস্থায় তাদের পক্ষে কোনোভাবেই ইমার্জেন্সি ল্যান্ডিং করা সম্ভব নয়। ক্যাপ্টেন কিভাবে সবাইকে বাঁচাবেন সেই চিন্তায় পড়ে যান। আর ঠিক সেই সময় ফার্স্ট অফিসারের মনে পড়ে পুরনো এয়ারবেস গিমলির কথা, যা খুব কাছেই অবস্থিত। কিন্তু দুজনের কেউ একজনও জানতেন না যে গিমলির এয়ারবেসকে সরিয়ে সে জায়গায় বর্তমানে রেস ট্র্যাক তৈরি করা হয়েছে। এরপর ক্যাপ্টেন পিয়ারসন প্লেনটিকে ট্র্যাকের উদ্দেশ্যে চালান, কিন্তু কাছাকাছি যাওয়ার পর তারা সবটা জানতে পারেন এবং দেখেন ওই সময় ওই ট্র্যাকে রেস চলছে। একসাথে হাজার হাজার মানুষ স্টেডিয়ামে বসে রয়েছে, কিন্তু সৌভাগ্যবশত রেসিং ট্র্যাকের প্র্যাকটিসিং এরিয়া খালি ছিল। পিয়ারসন ওই এরিয়াতে ল্যান্ড করার সিদ্ধান্ত নেন এবং প্লেনটি মাটির কাছাকাছি আসতেই তিনি সমস্ত শক্তি ব্যয় করে ব্রেক চাপেন। সাধারণত প্লেন ল্যান্ডিং এর সময় সামনের চাকা লক করে দেওয়া হয়, কিন্তু এই প্লেনটির চাকা লক হয় না এবং ভেতরের দিকে ঢুকে যায়। তখন প্লেনটি সামনের দিকে ঝুঁকে যায়, এতে খুব দ্রুত প্লেনটির গতি কমে যায়। আশ্চর্যের বিষয়, এত কিছুর পরও এই প্লেনের কারো বিশেষ কোনো ক্ষতি হয়নি। কথায় আছে আল্লাহ যাকে বাঁচানোর সিদ্ধান্ত নেন তখন কেউ তার ক্ষতি করতে পারে না। এই ঘটনার পর পিয়ারসন ও ফার্স্ট অফিসারকে তাদের সাহসিকতার জন্য IIF-এ সম্মানিত করা হয়।
আজ এ পর্যন্ত। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।